নমস্কার। আর আজকে চলে এসেছি আমি তোমাদেরকে নতুন আবার একটা ভিডিও নিয়ে, যেটা আজকের বাচ্চাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের শেখাবো আমি ইংরেজি অ্যালফাবেটের এ দিয়ে, অর্থাৎ ওয়ার্ডস উইথ দ্য এ সাউন্ড। আমি তোমাদেরকে শেখাবো আজকের এ সব সাউন্ডের কতগুলি ওয়ার্ড হয়, আর এগুলো অবশ্যই তোমরা দেখবে এবং শুনবে আর বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। তো তোমাদের জন্য চলে এসেছি এ সাউন্ডের একটা ভিডিও নিয়ে। তো চলো আর বেশি না বক বক করে আমি তোমাদেরকে লেখা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এই যে দাগ কাটা খাতাটা নিয়েছি, এই খাতাটার এই যে দুটো দাগ, এই একটা এই একটা, এইভাবে তোমরা দাগ টেনে নেবে। এই দুটো ঘরের মিলিয়ে কিন্তু লেখা প্র্যাকটিস করতে হবে। আর আমি বলে দিই, ছোট হাতের দিয়ে প্র্যাকটিস করলে তাহলে তোমাদেরকে সুবিধা হবে। তো চলো ঝটপট দেখিয়ে দিই। ম্যাট, ম্যাট মানে মাদুর। যেমন এম এ টি, টিটা কিন্তু দুটো ঘর মিলিয়ে দেব, টি, ম্যাট। এই যে এটা দেখতে পাচ্ছ, এই এটা হচ্ছে আমাদের সাউন্ড অফ এ। এই এ যোগের পড়া এটা। ম্যাট মানে মাদুর। আমি তোমাদের মাদুর আঁকা দেখিয়েও দিচ্ছি, দেখো। আর জানি আমি আঁকতে খুব একটা ভালো পারি না, তবু তোমাদের সুবিধার জন্য আমি দিচ্ছি, দেখো। এইভাবে ম্যাট মানে মাদুর। তোমরা এইভাবে বাড়িতে আঁকা প্র্যাকটিস করবে। আর ম্যাট, এম এ টি, ম্যাট, ম্যাট মানে মাদুর। ফ্যাট, আবারও দেখো একটা লাইন বার ছেড়ে দিয়ে, এই একটা লাইন ছেড়ে দিয়ে আবারও আমি দুটো লাইন নিচ্ছি, দেখো। ম্যাট, এটা হচ্ছে ফ্যাট। এফ, এফটা কিন্তু দুটো, এফ এ টি, আবারও টিটা কিন্তু দুটো ঘরে। এই দেখতে পাচ্ছ, এই এটা হচ্ছে কি, এই মার্কিং করলাম গোল, এটা হচ্ছে এ যোগের পড়া, এফ এ টি, ফ্যাট। ফ্যাট মানে মোটা। তারপরে দেখো হ্যাট, হ্যাট ও হয় এইচ থেকে, এই এইচ বড় ছোট হাতের দেব একটা ঘরে, এইচ, এই এ আর টি, টিটা কিন্তু বড় হাতের নয়, সবই ছোট হাতের। এই যে এ ওয়ার্ডটা দেখলে, এটা হচ্ছে কি আমাদের আজকের বিষয়, সাউন্ড অফ এ, হ্যাট। হ্যাট মানে টুপি। আমি টুপিটাও তোমাদেরকে আঁকা দেখিয়ে দিচ্ছি, দেখো। হ্যাট, হ্যাট মানে টুপি। এই টুপি হচ্ছে কি হ্যাট। তারপরে দেখো আবারও আমি একটা লাইন বাদ দিয়ে আবারও দুটো লাইন থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হয়। র্যাট, র্যাট মানে ইঁদুর। র্যাটটাও তোমরা ছোট হাতের আর একটা ঘরে হবে লাইনে, এ আর টিটা বড় ছোট হাতের হবে দুটো ঘর জুড়ে,
সাউন্ড অফ এর এই এ হচ্ছে যোগের পড়া, এই এ। র্যাট, র্যাট মানে ইঁদুর। তোমাদেরকে আমি মজার একটা ইঁদুর আঁকা দেখিয়ে দিচ্ছি। দাড়ি কাটলে এর গায়ে থেকে এমন করে নিয়ে এলে, একটু উঁচু করে দিলে, আবার এই রকমভাবে নিয়ে গিয়ে এই দিলে, এই দিলে, আবার একটাই দিলে, এইরকমই র্যাট। র্যাট মানে ইঁদুর। এইভাবে র্যাট তোমরা আঁকতে পারবে। খুব একটা ভালো হবে না আমি জানি, কিন্তু চেষ্টা করলাম তোমাদের জন্য। আবারও দেখো, র্যাট মানে ইঁদুর। আবার ব্যাট, বি কিন্তু দুটো ঘর ধরে হবে, বি এ টি, ব্যাট। দেখলে, এই হলো সাউন্ড অফ এ, এ, ব্যাট। ব্যাটটাও আমি তোমাদেরকে আঁকা দেখিয়ে দিচ্ছি। এই দিলে, এই রকমই গোল করে, এই তারপরে এই রকম করে এই ব্যাট। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই শেষ। আর তোমরা বাড়িতে চেষ্টা করে দেখবে এ যোগের আরও কতগুলো শব্দ পাওয়া যায় কি না। তো আমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই করে লিখে জানাবে। আর কোন কোন শব্দ দিয়ে নতুন ওয়ার্ড শিখতে চাও সেগুলোও আমাকে কমেন্ট করে জানাবে। নমস্কার।